আজ আমি আপনাদের দেখাবো রংপুরের সবচেয়ে টেস্টি প্লেটার কোথায় পাবেন। তো বরাবরের মতো আমি চলে আসছি হলো আরএমসিতে। আরএমসির 6 তলাতে ফুড কোর্ট আছে, তো সেখানে যেতে হবে আমাকে প্রথমে। আরএমসি 6 তলায় অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তার ভিতর পিচ অ্যান্ড বার্গ অন্যতম। পিচ অ্যান্ড বার্গ রেস্টুরেন্টের সামনে অনেক বড় স্পেস, যেখানে আপনারা বার্থডে পালন করতে পারবেন, এছাড়া বিভিন্ন অনুষ্ঠান পালন করতে পারবেন। আর এছাড়া পিচ অ্যান্ড বার্গ রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই রেস্টুরেন্টে অনেকগুলো প্লেটার আইটেম আছে, তার ভিতরে আমার কাছে সবচেয়ে ভালো লাগে 4 নাম্বার এবং 5 নাম্বার। তো 4 নাম্বার আর 5 নাম্বার প্লেটার আইটেমটা আমরা অর্ডার করলাম, 259 টাকা করে দাম। 10 মিনিটের ভিতর তারা আমাদের খাবারটা প্লেস করলো। আমার কাছে পার্সোনালি খুবই ডিলিশিয়াস লাগছে দুই প্লেটারটাই। দেখতে পাচ্ছেন চিকেনটা কত ডিলিশিয়াস, বারবিকিউ চিকেনটাও জোস, আর খাইতে তো অনেক টেস্টি। তাদের এই প্লেটার সাথে কোকটা ইনক্লুড ছিল। তাদের রেস্টুরেন্টের ভেতরের যে প্লেসটা ছিল সেখানে আমরা বসছিলাম। চার নম্বর আর 5 নম্বর প্লেটার না, তাদের এই পিৎজা অ্যান্ড বার্গ রেস্টুরেন্টের আরও অনেক আইটেমই ফেমাস। পেয়ে যাবেন হলো পিৎজা তাদের খাইতে অনেক জোস। পিৎজাটা অন্যদিন রিভিউ করবো, আর আজকে খাবারটা পারফেক্টভাবে রান্না করা হয়েছিল আজকের। রংপুরে অনেক রেস্টুরেন্ট আছে যেগুলোতে প্লেটারের আইটেমটা খুবই কম দেওয়া হয়, মোটামুটি একটা পরিমাণ দেওয়া হয়েছে যেটাতে আপনারা খেয়ে পেট ভরে যাবে। তো এটাই ছিল পিৎজা অ্যান্ড বার্গ রেস্টুরেন্টের আজকের প্লেটারের রিভিউ। অনেকে আছেন যারা ভালো প্লেটার খোঁজেন রংপুরে, আর এখানে আসতে পারেন। আমার কাছে মনে হয় এটা বেস্ট হবে।